আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সোনালিকা ট্রাক্টরের গিয়ার শিফট করতে হয়। যে দেখতে পাচ্ছেন একটি লিভার এবং ডান পাশে একটি লিভার রয়েছে। ট্রাক্টরের মোট দুইটি লিভার থাকে। প্রথমে যেটি দেখালাম ওটা হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার এবং আরেকটা হচ্ছে মূল গিয়ার লিভার। এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার বলে। দেখতে পাচ্ছেন খরগোশ এবং কচ্ছপের চিহ্ন রয়েছে। খরগোশে হচ্ছে জোরে চলবে দিয়ে দিলে শিফট করলে, আর কচ্ছপে হচ্ছে আস্তে আস্তে চলবে। যার মাঝখানে থাকলে হচ্ছে আপনার নিউট্রালে থাকবে, যে দিয়ে দিলাম নিচের দিকে খরগোশে মানে হাইতে চলে যাবে আর উপরে লোতে চলে যাবে। আর এটা হচ্ছে মূল গিয়ার লিভার। এখানে মোট 5টি গিয়ার রয়েছে। একটি হচ্ছে রিভার্স, মাঝখানে থাকলে যে নিউট্রাল থাকবে দেখিয়ে দিলাম। মাঝখানে যখন ডানে বামে লড়াচড়া করবে বুঝতে হবে নিউট্রালে রয়েছে। এই যে রিভার্সে পড়ে গেল, এরপর সোজা নিচের দিকে টেনে দিলে হচ্ছে 1 নম্বরে পড়ে যাবে। এরপর মাঝখানে নিয়ে উপর দিকে দিয়ে দিলে হচ্ছে 2 নম্বরে পড়ে যাবে। একেবারে 2 নম্বরে সোজা বরাবর নিচের দিকে টেনে দিলে 3 নম্বরে পড়ে যাবে এবং 4 নম্বরে ফেলবো হচ্ছে ডান পাশে চেপে উপর দিকে ঠেলে দিয়ে।